নমস্কার দর্শক বন্ধু, ভেজ ননভেজ কিচেনে আপনাকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব পুর ভরা পটল। তো আমি 6টা পটল নিয়েছি, আর পটলগুলোকে একটু চেঁচে নিয়েছি এবং দুদিকে এরকমভাবে কেটে নিয়েছি। এবারে এই পটলগুলোর ভেতর থেকে যে বীজগুলো সেগুলো আমি বার করে নেব। পটলের এখানে আমরা চিড়ে দেবো একটু, দিয়ে ভেতরের যে বীজগুলো সেগুলো আস্তে আস্তে বার করে ফেলব। আপনারা চামচের পেছন দিয়েও করতে পারেন। সবগুলো পটল এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এই যে পটলের বীজ সমেত যে শাঁসটা বের হবে সেখান থেকে আমি এই বীজটা আলাদা করে নিয়েছি এবং এই শাঁসটা আলাদা করে দিয়েছি। কারণ ইউরিক অ্যাসিড যাদের, তাদের যে কোনো ধরনের বীজ খাওয়া উচিত নয়, ডাক্তাররা এটা বলে থাকে। তো সেই জন্যে আমরা বীজটাকে আলাদা করে দিয়েছি। অবশ্য ইউরিক অ্যাসিড যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা বীজটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমরা বীজ থেকে শাঁসগুলোকে আলাদা করে দেবো। এইভাবে সমস্ত পটলের ভেতরের বীজগুলো আমি বের করে নিয়েছি। পটল খেতে যেরকম সুস্বাদু হয়, আবার পটলের উপকারিতাও অনেক। সেই উপকারিতাটা আমি এই রেসিপির শেষে বলবো। আমি পনির দিয়ে পুর ভরে পটল বানাবো। তো সেই জন্যে পনির নিয়েছি 100 গ্রাম, 2 চা চামচ সর্ষে নিয়েছি, 1 বাটি নারকেল কোড়া নিয়েছি, আর 12টা থেকে 15টা কাঁচা লঙ্কা নিয়েছি, স্বাদ মতো নুন, আর অল্প সামান্য হলুদ নিয়েছি। আমি নারকেল কোড়া, পনির, সর্ষে এবং লঙ্কা দিয়ে একটা পুর বানাবো। পনিরটাকে প্রথমে আমি গ্রেট করে নেব। লঙ্কা আর সর্ষেটা আমি পেস্ট বানিয়ে নিলাম। পনিরটাকে গ্রেট করে নিয়েছি। এবার পটলের ভেতর যে শাঁসটা সেটা আমি দিয়ে দেবো। গ্রেট করা যে নারকেলটা সেটাও আমি দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতো, একটু সামান্য হলুদ দেব, সর্ষে আর কাঁচা লঙ্কাটার যে বেটে নিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে। এটাকে ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, মাখিয়ে নিয়েছি। এবারে আমরা পটলটাকে ভালো করে তেলে ভেজে নেব। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। প্যানের তেল গরম হয়ে গেছে, এবারে আমরা এই পটলগুলোকে দিয়ে দেবো। হ্যাঁ, এবার এই পটলগুলোকে আমরা ভালোভাবে ভেজে নেব। হ্যাঁ, পটলগুলোকে আমি ভেজে নিয়েছি। এই গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে আমি এই পটলগুলোকে ঠান্ডা করে নেব একদম। পটলগুলো আমরা ভেজে নিয়েছি। এবারে যে পুরটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে ভরে দেব। হ্যাঁ, ভরে দিয়েছি। এখন আমি সুতো দিয়ে এটাকে বেঁধে দেবো ভালো করে। এইভাবে সুতো দিয়ে, হ্যাঁ এইভাবে সুতো দিয়ে, সরু সুতো দিয়ে আমরা সব কটা পটলকে বেঁধে নিয়েছি ভালো করে। ফ্রাইং প্যানে তেলটা আমি গরম করে নিয়েছি আবার, এবং এটাতেই এই পটলগুলো আবার দিয়ে দেব।
সবগুলোকে আমি আবার একটু উল্টে দিলাম। এবারে বাকি যে পুরটা আমি রেখে দিয়েছিলাম সেটার মধ্যে অল্প একটু পরিমাণ জল দিয়েছি এবং একটু নুন দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি। পটলের যে চেরামুখগুলো এগুলো আমরা আবার ওপরের দিকে করে দেবো, যাতে ভেতরের যে পুরটা সেটা বেরিয়ে না যায়। এবং এটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের পনিরের পুর ভরা পটল। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দিই। তৈরি হয়ে গেছে আমাদের পনিরের পুর ভরা পটল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক তো অবশ্যই দেবেন। পারলে বন্ধুদের সঙ্গে এবং পরিবার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এই ভিডিওটি। আজ এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার, ভালো থাকবেন সবাই।